ক্রাংসুরি ওয়াটারফলস, মেঘালয়। এই যে ক্রাংসুরি ওয়াটারফলস, এটা এভাবে এসেছে এবং এখান থেকে ফলসের আকারে উপর থেকে নিচেতে পড়ছে। ক্রাংসুরি ওয়াটারফলস, এই দিক দিয়ে জলরাশি বয়ে এসেছে এবং এখান থেকে ফলসের আকারে নিচেতে পড়ছে। ক্রাংসুরি ওয়াটারফলস। এখানে আসার জন্য সামনে যেমন দেখা যাচ্ছে সিঁড়িপথ, কিছুটা ঢালু পথ, সবটাই পাথর বসানো, কোনো অসুবিধা নেই আসতে এখানে। এরকম সিঁড়িপথ এবং একটু ঢালু পথ, এখানে আসা কোনো সেরকম অসুবিধা নেই। ফিফি ওয়াটারফলসের থেকে এই রাস্তা অনেক ভালো। ফিফি ফলসে নিচে পর্যন্ত যেতে প্রায় 350 সিঁড়ি নামতে হবে, কিন্তু এখানে প্রায় 10 মিনিটের মধ্যেই পৌঁছানো যাবে হেঁটে এসে। ক্রাংসুরি ওয়াটারফলস, ক্রাংসুরি ওয়াটারফলস, মেঘালয়। অনেক পর্যটক এখানে এসে থাকেন এই ক্রাংসুরি ফলসে। এখানে ক্রাংসুরি ফলস এইরকম সিঁড়িপথ এবং কিছুটা ঢালু পথে এখানে আসা যায়।